আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি আপনারা যেন সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিরাপদে থাকেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের আমেরিকাতে কাজের সহকারীকে। এই যে দেখতে পাচ্ছেন রুম্বা বা একটা রোবট ঝাড়ুদার বা ঘর পরিষ্কার করে দিচ্ছে সে আমার। তো সে হচ্ছে আমার কাজের সহকারী, আর সাথে দেখতে পাচ্ছেন আমার 2 পুত্র সেই কাজের সহকারীকে কতটা বিরক্ত করছে। আসলে সবাই মনে করে ইউএসএতে সব কিছুই মনে হয় মেশিনের সাহায্যে হয়। তো আসলে সব কিছু মেশিনের সাহায্যে হয় সেটাও যেমন ঠিক তেমনি আমাদের কিন্তু অনেক বেশি কাজ করতে হয়। তো এই বেশি কাজের মাঝখানে এই রুম্বা বা আমাদের এই ঝাড়ুদার রোবটটি অনেকগুলো কাজই আগিয়ে দেয়, কারণ সে সব আনাচে কানাচ থেকে যত ময়লা আছে সব সে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলে। শুধু তাকে চার্জ দিতে হবে ঠিক মতো। তো এই চাকতি যে ঝাড়ুদার বা ভ্যাকুয়ামটা আছে এটাকে আমরা মানে আমাদের এখানে রুম্বা বলা হয়, রুম্বা বা রোবট। তো সে আর কি আমাদের কাজে হেল্প করে থাকে। তো বেশিরভাগ মানুষের বাসাতেই এই রুম্বাগুলো থাকে। আবার ফ্লোর ক্লিন করার জন্য বা কার্পেট ক্লিন করার জন্য ডিফারেন্টও থাকতে পারে কারো কারো বাসায়। তো আমাদের বাসায় এই একটাই আছে, সেই ফ্লোরও ক্লিন করে, সেই সাথে কার্পেটও ক্লিন করে। এই যে সে মানে একাই জাস্ট অন করে দিলেই সব ঘরই সে পরিষ্কার করে দিবে। তা আমার 2 পুত্র আর কি তার মাথা নষ্ট করে দিচ্ছে। 2 পুত্র রোবটের মানে স্বাচ্ছন্দ্য গতিতে চলাচলটা বাধাগ্রস্ত করে দিচ্ছে বারবার। তা আসলে বাচ্চা ছোট থাকলে মানে একটু এরকম হবেই। তো সেটা নিয়ে অত অরিড হওয়ার কিছু নাই। বাচ্চারা মজা করছে, আর আমি একটু ক্লিন করে দিয়েছি রোবটটাকে আমি একটু ক্লিন করে দিয়েছি, কারণ আমি জানি যে ওরা হাত দিবে, সেজন্যই আমি ওটাকে ক্লিন করে দিয়েছি। তবে এই রোবটটা যাদের আছে তারা তো অবশ্যই বুঝতে পারেন যে কতটা উপকারী। তো আমাদের আসলে একটা উপকারী বন্ধু। তো সে আর কি ঘরের মধ্যে জাস্ট হচ্ছে সব কিছু সরিয়ে আমরা যখন ছেড়ে দেই তখন সে যদি বাধাগ্রস্ত হয় তাহলে আরেক দিক দিয়ে চলে যায়। এই যে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে মানে ও যেদিকে ফাঁকা পাচ্ছে সেই দিকেই চলে যাচ্ছে। তো রোবটটা আবার ক্লিন করে নিতে হয়, কারণ ময়লাগুলো যদি বেশি জমে যায় তাহলে আবার কাজ করতে পারে না। তো আমার 2 ছেলে একবার ডাইনোসর, একবার তারা নিজেরাই বাধাগ্রস্ত করছে। তো আপনাদের কেমন লাগলো আমার এই কাজের সহকারীকে দেখতে, সেটা অবশ্যই আমাকে বলতে পারেন, কারণ আপনাদেরও নিশ্চয় খুব ভালো লাগে যে বিভিন্ন জিনিস সম্পর্কে জানার বা দেখার। আমার তো অনেক ভালো লাগে। আমার আসলে জানার ইচ্ছা অনেক বেশি। আমি খুব পছন্দ করি বিভিন্ন বিষয় নিয়ে জানতে, এবং সেই সাথে পছন্দ করি আমার যেগুলো ভালো লাগে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। কারণ আমি জানি যে আপনাদের অনেকেরই আগ্রহ থাকে যে বিদেশ সম্পর্কে জানার, বা কিভাবে আমরা থাকি বা আমাদের কাজগুলো কিভাবে হয় সেগুলো আপনাদের অনেকের জানার ইচ্ছা থাকে। তো আমি চেষ্টা করি আমার ছোটোখাটো যে জিনিসগুলো সামনে আসে আর বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যেগুলো বুঝতে পারি সেগুলো নিয়ে আমি হচ্ছে ভিডিও মেক করার চেষ্টা করি। আর বিদেশে যেহেতু বাচ্চারা দেখা যাচ্ছে যে সহজে বাইরে নিয়ে যাওয়ার সময় করতে পারি না আমরা গার্জিয়ানরা, যার কারণে ওরা বাসায় আসলে খুব বোর হয়ে যায়। যার কারণে দেখা যাচ্ছে যে ওরা মানে কিছু একটা পেলেই দেখেন কি অবস্থা, যে রোবটটা চালু করা হয়েছে। তো 3 ছেলে একদম ওদেরকে ডিস্টার্ব করার জন্য একদম পাগল হয়ে গেছে। তো আমি যদিও চাই যে বাচ্চাগুলোকে নিয়ে বাইরে বের হতে, কিন্তু আমি আগে আপনাদেরকে বলেছি যে আমি ড্রাইভিং পারি না। আর আমার হাসব্যান্ড মানে অফিস থেকে এসে আর কিচ্ছু করতে চায় না, যার কারণে ওদেরকে বাইরে নিয়ে যাওয়াও সম্ভব হয় না। তো আমি আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমার ঝাড়ুদার সহকারী আমার ঘর পরিষ্কার করে দিচ্ছে। আপনারা সবাই আশা করি খুব মজা করে দেখলেন। আমার ছেলেরাও কীভাবে ওকে ডিস্টার্ব করছে, ও বসে যাচ্ছে ঝাড়ুদারের ওপর। আমার কাজের সহকারীর কাজটা আমি আশা করব আপনাদের ভালো লাগলো। তো আমি আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।